না আপনি এটা খাইলে লাভ কি, মানে এটা খাইলে কি হয়? এটা খাইলে তুমি খাও না, তুমি জানো না খাই কি রে খাই দিন 100 তামুক খাই কি রে খাই তুমি যদি জানতা তুমি বুঝবা এটা খাই যায় না গদল্লা কইলে বুঝবা হ্যাঁ আমি কোন জগতে আছি এটা খাই অন কইলে বুঝবা এই জগতে আছি গুনপুর আছি। এটা খাইলে খাইয়া গদল্লা গাইলে মনে করবো আমি ইউরোপ থেকে একটা গত করতেছি, ইউরোপ দেশ থেকে আইছি। ইউরোপ দেশের থেকে? মানে এটা খাইলে আপনার এরকম পিনিক মনে হয় যেমন আপনি এই এশিয়া মহাদেশে নাই, না ইউরোপ মহাদেশে গেছেন গা? আমি পাকিস্তান আছি, পাকিস্তানে গেছি। ও মানে পাকিস্তান আছেন, এটা খাইলে এরকম মনে হয় না? এখন প্রশ্ন হলো আপনারা আসলে দেখছেন নি, দেখার জন্য কত মানুষ ভিড় করতেছে, আসলে মনে আপনার গজল অনেক সুন্দর। আমি একবার মাইকে শুনছিলাম আপনি গাইছিলেন অনেক আগে পশ্চিমাটি, সুন্দরই লাগছে, আর লাগে হঠাৎ মনে হইলো। তো আপনি দেখতে হুজুরের মতো দেখা যায়, খুব বালা চেহারা স্বরূপ। তো আপনি রোজার দিন এটি খাইতেছেন, এটিকে আপনি কি মনে করতেছেন, ভালো করতেছেন না খারাপ? বাইরে শুনো, আমি তামুক খাই 50টা তামুক কিনে আমার প্রতিদিন 4 দিন যা মানুষের রোজা রাখতেছে, নামাজ পড়তেছে, চুরি করতেছে, বদমাইশি করতেছে, আমি পরেরও খাই না। নিজে কামাই যতটা খাইলাম পরেরও খাইতাম না। নেশা উড়া জীবনও পরেরও খানা, বুঝিনি? নেশা উড়া পরেরও খানা। মানুষের নেশা উড়া গাদা গাদা চুরি করে করে না শোনা বালা মানুষ চুরি করে নেশা উড়া নাম পড়ে, আসলে নেশা উড়া কিন্তু দূর না। তো আপনি নেশার জগতে আপনি কি কি খাইছেন, কোন কোন জিনিস খাইছেন? আমি নেশার জগতে খাইছি, বেশি খাই না। মানুষ বলে বাবা খা, ইয়াবা খা, আর খা, 7 খা, ফেন্সি খা, বিয়ার খা, মদ খা, আমি থাকি। আমার পেশা শুধু গাঁজা হই, আমার কি পেশা নেই। আমার বাবা অর্থ সম্পদ না, আমি করতে নেশা করবো। 50টা নেশা করলে আমার বাগা 3 দিনে 50টা নেশা করতে দেখেন। আমি নেশা কত কমো না, ওই দেখেন একটা পুতলা কিনছি, আজকে দিনটা কিনছি, আজকে দিনটা দেবো, কারো দিনটা পরশু দিন, 3 দিন দেবো। এটা কি তা গাঁজা? এটা সেবন করি, সিদ্ধি বাবা, মানে গাঁজা কয়। আচ্ছা, সিদ্ধি বলার কারণটা কি আপনার? এটা সিদ্ধি খায় বুদ্ধিপতিরা, গাঁজা খায় রাজারা। মানে সিদ্ধি খায় বুদ্ধিপতিরা আর গাঁজা খায় রাজারা? গাঁজা খায় রাজারা। ও আচ্ছা, বুঝলেন না? তো আপনি নিজের কি বুদ্ধিপতি মনে করেন না রাজা মনে করেন? আমি রাজা হতে পারবো না, আমি রাজা আমি নিজেকে নিজে বুদ্ধিপতি মনে করি, আমি নিজে আমি ছোট মনে করি না। যেহেতু আপনি গাঁজা খাইতেছেন, তাইলে আপনি কি এমন মনে করতেছেন নিজেরে? আমি নিজের কিছু মনে করি। আপনি গতলটা বললে বুঝতে পারেন, আপনি আপনি বড় করবেন আমার, আমি বড় করতে পারেন, আপনি করবেন না। ঠিক আছে, গতলটা মানুষের গজল না ঠিক আছে, আপনি গজলটা গাইবেন। আর এখন প্রশ্ন হইল যে দাদা টুপিটা তলে দিলেন কেন? আপনার তো সুন্দর লাগতেছিল টুপিটা। গাঁদা বানাইতে আচ্ছা, আপনি এটা বুঝেন যে গাঁজা খাওয়া অবস্থা যদি আমি টুপি পরিধান করে খাই এটা গুণা হইব, তাহলে গাঁজাটা খাওয়াও তো গুণা, তা আপনি খান কেন? এটা ফকির ওলি কাগজ এটা সাধন করছে। আপনি কই মিশা করেন বন্ড, আমি না আসলে না। খাজা আজমিরি দরবার গিয়া দেখেন কি লক্ষ লক্ষ পাগল নেশা করতেছে, হ্যাঁ বান্ডের ফলে রাখছে, খালি পাগল নেশা করেন লেগে কুটি কুটি মানুষ কুটি বস্তা লিয়ে খাওয়াইতে নিয়ে এটা খাওয়া গুনে খাওয়া। এটা একটা ওষুধ গাছ। সেরা আলী নেশা করে গেছে, সেরা আলী। আবার আল্লাহ নবী বলতেছে, এ আলী তুমি নেশা করো, আমি বাধা দেবো না। নেশা অবস্থা দেবেন আমাদের গাড়ির কাছে যাইও না। এরপর থেকে আলী নেশা হারাম করছে। কি করছে? হারাম করছে। যদি নেশা হারাম কইরা থাকে তাইলে তো হারাম, তাহলে হারাম জিনিসটা আপনি খাইতেছেন, এটাকে আপনি উচিত বলে মনে করতেছেন? এবার হারাম আবার আমি একটা তথ্য দিই, হারাম কাকে বলে? হারাম তাকে বলে যে নেশা কইরা নিজের স্ত্রীকে মা রাখে, বউকে মাকে স্ত্রী রাখে, তার জন্য হারাম, তার সবার জন্য হারাম না। মানে যারা নেশা করে ঠিক থাকতে পারে তাদের জন্য নেশা করা ঠিক, আর যারা ঠিক আছে তার জন্য হারাম। হারাম। এটা আপনার কত নম্বর হাদিসে আছে? এটা কোন হাদিসে আছে কই পারবেন? আছে একটা, আমি একটা ধরি, আল্লাহ বারিক লানা ফিহা বিরিতানা। এটা একটা আল্লাহ, আমি তো বিরিয়ানি মধুর বাড়ি বিরিয়ানি দোয়া রাখুন, আমি বিরিয়ানি আল্লাহ বারিক লানা ফিহা বিরিতানা। মানে এটা দোয়া আছে এরকম? এটা কত নম্বর হাদিসে আছে? কত নম্বর হাদিসে? নেশা করা বলতে কি, নেশা করা মাকরু, ইসা মাছ খাওয়ার জন্য মাকরু, নেশা করা মাকরু। নেশা হারাম কইলে যাব না। কিরে শতকরা 95 জন 95 জনে বিড়ি সিগারেট খাইতে খানি। আপনি একটা মাথা কেন তো আপনি একটা ব্যান্ড সিগারেট খাইলে মনে হচ্ছে ভালো লাগবে, খাইবেন না? আপনি জীবনে আমার খাইছেন না? গাঁজা না খান, বিড়ি সিগারেট খান নাই? বন্ধু বান্ধবের লোক খাইছেন না? হ্যাঁ, এক ডিবে ফেন্সি খাইছেন, অনুষ্ঠানে গেছেন, যে কোনো জিনিস বিয়ার তো খাইছেন,
খাদ্য এই সব নেশার জগতই না বিয়ার টিয়ার এইসব দা আমি খাই নাই, তো বিড়িটি বন্ধু বান্ধবের লাগে দুষ্টামি করছি। আর ছোটবেলা করছেন ছোটবেলা বলতে আপনার মতো বয়স, এই বয়সেই তো। তো এটা হারাম করে অনপর প্রশ্ন হলে বিড়ি আর গাঁজা তারপরে ফেন্সি বাড়ি পার্থক্য আছে না? আপনি আপনার বাবার সম্পদ আছে কুঠির আপনি খাইতে পারবেন। মানে আপনি কি আপনি এই যে আপনি খাইতেছেন, আপনার স্ত্রী বউ বাচ্চা আপনার লগে কি থাকবো এসব করলে আপনি মনে করেন? আমি বউ বাচ্চা স্ত্রীর সামনে থেকে লোকে লয়ে যান জানেও না, আমার বুঝতে পারেন। আপনার স্ত্রীর বউ বাচ্চা জানে না যে আপনি এই ধরনের নেশা যে খান? না, আমার আব্বা জানে, আম্মা জানে, বউ জানে। বউ রুমে তো রাখিও না আমি, তারপর থেকে ফুল পিনিকে বাজ্যাম গোটা খেতাম। এই যে ফুল পিনিক যে কথাটা কইলেন, আসলে এটা খাওয়ার পরে কি পিনিক আসে মনের ভিতরে শুনি? আপনার ভিতরে মনে করছেন আপনার জন্মের পর থেকে, আপনার বুঝরের পর থেকে যা করছেন কাজ করে সব একটা সিরিয়াল বাই সিরিয়াল আপনি অতীতের কথা সব মনে হবে। শুরু করে কি করেছেন আপনি? আমি ভালো ভালো কাজ করলে ভালো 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 ফলাফল আমি সব বাসবো, খারাপ খারাপ কাজ করলে খারাপ ফলাফল সব বাসবো। অনেকে বলে কি নেশা করলে নারী নেশা করে, না আমি নারী নেশা জীবনে নেশা করি। আপনি জীবনে প্রেম টেম করছেন নি? না, প্রেম করিনি। প্রেমের প্রস্তাব পাইছেন নি? প্রেমের প্রস্তাব পাইছি। কয়টা পাইছেন জীবনে? আমি পাইছি রামপুর থেকে পাইছি মুক্তার, হ্যাঁ প্রেমের প্রস্তাব দিয়েছিলাম না, সুন্দর ছিল মেয়েরা। মুক্তার পাইছিলাম রানীঘাট থেকে মনিরা, হ্যাঁ মা প্রস্তাব দিয়েছিল। আমার লোক ছিল আপনারা গ্রামে কাটতেই পারাম, আমি বুঝতে আমার ভূত শুধু আমার ভূত বিয়া করে এই যে হ্যাঁ তাই পড়ছি। এই বাইরে গেছি আমার তাল তো খুশি তালাম হেলে পড়ছি। হ্যাঁ একটা মেয়ে আছে লিজার লগে ফেম করতাম না রে, লিজা শুনছি বাচ্চুজি বাচ্চি না জি লিজার লগে ফেম করছি। কি আরে সত্য প্রেম করছি, জীবনে প্রেম করছি। ভালো ভালো আমার জীবনে মাকে নষ্ট করিনি। এই জিনিসটা আসলে এটা কি গাঁজা পাতা না? হ্যাঁ গাঁজা পাতা, সিদ্ধি পাতা, সিদ্ধির ফুল। আপনি সিদ্ধি বলেন কেন? সিদ্ধি বলে এটা খালে বুদ্ধিবতী, দেখেন কি বুদ্ধি পারে বাইরে মারণে। মানে আপনি তো আপনার বুদ্ধিপুতিও ভাবেন না বললেন, আবার গাঁজাও ভাবেন না, তাহলে আপনি বললেন বইলে লাভ কি কথাটা যে বুদ্ধিপুতি? এটা খাইলে বুদ্ধিবতী হবো আমি, এটা মানে খাওয়ার পরে আপনি নিজে বুদ্ধিপুতি ভাববেন? হ্যাঁ, আমার লোক কোনো প্রশ্ন করে ইংলিশ কর, উর্দু কর, ফার্সি কর, কোনো প্রশ্ন করে আমার ঠিক করতে না, উঠতে দিলাম। এটা ঠিক, আপনার জ্ঞান বেশি অনেক ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তখন যে আপনি তো জানেন রোজার মাস যে সবচেয়ে বড় রহমতের মাস, এটা পবিত্রতা রক্ষা করা একান্ত দায়িত্ব। আপনি হুজুরের লাইনে পড়ালেখা করছেন তাই না? ভাই আমি কোরআন হাফেজ ইমামতি করতাম। গতবার ইমামতি করে আমি 52,000 টাকা পাইছি। হেসা কথা 52, এবার তারাই পাইছে না, ঘটনারাই পাইছে না। চট্টগ্রাম ষাটপুর করেছিলাম গতবার, এবার তারাই পাই নাই। এই জন্য আমি বলছি তারা যেন পাই নাই, আল্লাহ যেন আমার তারাই ভিতরে রাখছেন না, কোরআনটার ভিতরে বুঝিয়ে দেন। আল্লাহ যেন আমাকে চাকরির ব্যবস্থা করছে না, যে রাজমিস্ত্রি কাম করে খাই। রাজমিস্ত্রি কাম করলে ভাই রোজা রাখতে পারি না ভাই, এইরকম ভাই খাইলে একটু তাদের একটু চাহিদা পারে। আপনি যদি ঈদ গেছেন একটা, আমি গেতাম 3টা ঈদ। আপনি যদি এক ওয়াল ছাপান, আমি 1.5 ওয়াল ছাপাইম। স্বাস্থ্য কিরা 1.5 ওয়াল ছাপাইম, ভাজি ধরে কয় লাখটা ভাজি ধরবেন। আপনি 1 ওয়াল ছাপাবেন, আমি 1 ওয়াল ছাপাইয়া আস্তর করে প্লাস্টার করে আরেকটা অর্ধেকটা ছাপাইলে আমি। আপনার ছেলে মেয়ে কয়জন? আমার 3টা মেয়ে গেল। 3 মেয়ে রে? আচ্ছা, আমার বউ কই? আমার আগের বউ শেষ বয়স হয়ে গেছে, হ্যাঁ পরের বউ আছে এখন ডালপাড় হেরে হচ্ছে। আর এটা কি আপনার সম্পর্কে কি হয়? এটা আমার 3 নম্বর বোন। 3 নাম্বার বোন? 3 নম্বর বোন। আচ্ছা যাক, তোমার ভাই নাকি মানসিকভাবে একটু অসুস্থ মানুষ। সবাই দোয়া করবেন যেন আসলে তার জীবনের উন্নতি হয়। তার 3টা মেয়ে, একটা বউ, সুতরাং সংসার জীবন বহুত একটা কষ্টের জীবন। যদি কেউ না সাজাইতে পারে। আবার মন্ত্রী আমাদের এলাকার জানেন, ওই মন্ত্রীর কাছে আবেদন জানাইছে উনি যে ওনার একটা ভালো একটা চাকরি। আপনার শিক্ষাগত যোগ্যতা কি? আমার কামেল পাস। কামেল পাস উনি লোক। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি আমাদের এই ভিডিওর মাধ্যমে আপ্লুত হয়ে থাকেন, তাহলে তাকে আপনি একটা চাকরি ব্যবস্থা করে দেবেন। তার বাচ্চা 3টা মেয়ে, আসলে মেয়ে মানুষ। আবার উনি নিজে দাবি করতেছে উনি শিল্পীও, আবার কি বক্তাও, গানাজারও। তো যাক, আসলে সুজাম ভালো মানুষ। তার মানসিক সমস্যাগুলা প্লাস তার ব্যক্তিগত সমস্যাগুলা দূর হওয়ার পরে সে যেন একটু পরিপূর্ণ সুস্থ জীবনে ফিরে আসতে পারে,
আসলে সবার কাছে দোয়া চাচ্ছি, কারণ মানুষের জীবন কখন কোন পরিস্থিতি ঘটে একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। উনি মাঝে সাঝে অনেকটা সুস্থ থাকেন, আবার মাঝে সাঝে অন্যরকম হয়ে যান, এটা নিজেও বুঝতেছেন। তার সুস্থতা কামনা করি। আর আসলে এটা উদ্দেশ্য এই নয় যে আপনাদের বিনোদন, তবে একটা মানুষ তখনই এরকম পর্যায়ে কথা বলে যখন তার মানসিক কোনো সমস্যার সম্মুখীন হয়, অসুস্থতায় হয়, এই ধরনের কথাবার্তা বলে। তো এই মানুষগুলা যেন পরিপূর্ণ সুস্থ জীবনে ফিরে এসে তার সংসার জীবনে সংসার জীবনে কর্মব্যস্ত হইতে পারে, সেই দোয়া এবং আশা আপনাদের কাছে রাখছি। আজকে ভিডিও এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।